মুরগির মাংসের মধ্যে লেয়ার মুরগির মাংসটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো আমি যেভাবে লেয়ার মুরগির মাংসটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো লেয়ার মুরগির মাংসটা পরিষ্কার করে নিচ্ছি, এখানে চামড়াগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে তেলের মধ্যে আমি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটাকে একটু লাল করে বেরেস্তা করে নিয়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়েছি। আজ আমি এখানে কিছু পরিমাণে শুকনো মরিচ বাটাও দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা কষানো হলে এখানে আমি সেই কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে একটু আলু অ্যাড করেছি, সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। আজকে আমি এখানে একটু জিরা টেলে তারপরে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আজকে সার্ভ করেছিলাম পোলাও দিয়ে, পোলাওর সাথে এই মাংসটা খেতে খুব দারুণ লেগেছে।